আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো চিকেন শাশলিক। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমার চিকেন শাশলিক বানাতে যা যা উপকরণ লাগবে সব আমি নিয়ে নিয়েছি এখানে। তো চিকেন শাশলিক বানাতে চিকেন তো অবশ্যই লাগবে, চিকেন। আর আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কিউব করে কাটা সব। চিকেনও কিউব করে কাটা। আর মশলা আমার যা যা লাগবে তা হচ্ছে এখানে নিয়েছি ধনিয়া পাউডার, মরিচের পাউডার, মিক্সড মশলা, গরম মশলা যেটা সেই পাউডার। এটা আমি ঘরে বানিয়েছি, বাজারে কিনতেও পাওয়া যায়, চাইলে আপনারা কিনেও ওটা ব্যবহার করতে পারেন। এখানে গোলমরিচ পাউডার আর বেকিং সোডা, আদা রসুন পেস্ট, এখানে সয়া সস, টমেটো কেচাপ আর গোলমরিচ পাউডার দিয়ে আমি একটা সস বানিয়ে নিয়েছি। আর এখানে আছে লেবুর রস আর স্বাদ মতো লবণ আর তেল। চলুন আমরা এখন রান্নায় চলে যাই। তো চিকেনটা এইভাবে কিউব করে কাটবেন, এইভাবে কিউব করে কাটবেন। যদি কাঠিটা বড় হয় তাহলে আরেকটু বড় নিতে পারেন, একটু বড় করে কাটতে পারেন। আর সেমভাবে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি, এভাবে পেঁয়াজটাও সেমভাবে আমার কাটা। তো এখন আমার মিক্স করতে হবে সব কিছু। তো প্রথমে আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, বেকিং সোডা আর লেবুর রস। বেকিং সোডা দেওয়ার কারণ হচ্ছে বেকিং সোডাটা দিলে আপনার চিকেনের এই বুকের মাংসটা একটু রান্নার পরে কেমন ড্রাই ড্রাই হয়ে যায়। তো বেকিং সোডাটা দিলে এটা ড্রাই হবে না, সফট থাকবে ভেতরে। আমি এখানে 700 গ্রামের মতো নিয়েছি চিকেন। আর এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু আমি সস দিব, সসের ভিতরে লবণ থাকে, তো আমি 1 চা চামচের একটু বেশি বেশি দিয়ে দিলাম। প্রথমে এটা ভালো করে মিক্স করব, তারপরে যা যা উপকরণ আছে সব দিয়ে দেব। একটা গরম মশলা যে পাউডার রেখেছিলাম সেটা দিলাম, মরিচের পাউডার, ধনিয়া পাউডার। আপনারা মরিচটা যেভাবে ঝাল খান সেভাবে নিতে পারেন। আর আদা রসুন, এখানে আছে সস যেটা বানিয়েছি আমি, পুরোটাই দিয়ে দিলাম। এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তো আমি এখন সব মিক্সড করে নিব ভালো করে। এটা আপনারা বিকেলের নাস্তা, সকালের নাস্তা, ডিনারেও পরোটা দিয়ে খেতে পারেন। খুব সহজেই এটা ঘরে রান্না করা যায়। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এটা সহজে রান্না করতে পারবেন। বাচ্চারাও খুব পছন্দ করে এই রেসিপিটা। এখন আমার মিক্সড করা হয়ে গিয়েছে। তো আমি এখন সবার শেষে তেলটা অ্যাড করব, কারণ তেলটা আগে দিলে মশলাটা ভিতরে ঢুকতে চায় না। তো এজন্য
তেলটা পরে দিতে হয়। এখন আমি আবার ভালো করে মাখিয়ে নেব। তো আমার এটা মাখানো অলমোস্ট শেষ। তো এখন আমি যে সবজিগুলো ইউজ করব সস, এখন আমি যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো নিয়েছি শাসলিক বানানোর জন্য, তো এখন সেটা মিক্স করব। তো আমি যেভাবে করি আমি সেভাবেই দেখাচ্ছি, এক একজন এক এক রকমভাবে করে। তো আমি সবজিতে তেমন মশলা কিছু ইউজ করব না, বাস শুধু একটু লবণ, আর গোলমরিচ পাউডার, আর কিছুই আমি এখানে অ্যাড করব না। এই দুইটা উপকরণ দিয়েই আমি এই সবজিটা মাখাবো। কারণ বেশি মশলা দিলে দেখা যায় চিকেনটা হয়ে যায়, সবজিটাও হয়ে যায়, সবজির গায়ে যে মশলাটা লাগানো থাকে সেটা কাঁচা থেকে যায়, তখন আর সবজিটা খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি শুধু লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে মাখিয়ে এই সবজিটা দিয়ে দেব। একটু অয়েল দিলাম অল্প করে, যাতে ড্রাই না হয়ে যায়। তো আমার মোটামুটি মাখানো শেষ। আমি চিকেনটা 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে আমি রাখবো, তারপর আমি রান্না করব। তো ফিরে আসছি 10 মিনিট পর। আমরা ফিরে আসলাম 15 মিনিট পর। এখন আমি এখানে শাসলিকের কাঠিগুলো নিয়ে নিয়েছি। এখানে এই কাঠিগুলি আমি পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমি রান্না করার সময় কাঠি পুড়ে না যায়। এখন আমি একটা কাঠি গেঁথে নেব। প্রথমে আমি একটা চিকেন দিব, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ আর একটা টমেটো দিয়ে একটা করে নিলাম, লেয়ার করে নিলাম। তারপর আরেকটা চিকেন, তারপর আরেকটা লেয়ার। এভাবে করে গেঁথে নিতে হবে প্রত্যেকটা কাঠি। আমি এক এক করে প্রত্যেকটা কাঠি এভাবে গেঁথে নেব। এভাবে আমরা প্রত্যেকটা কাঠি গেঁথে নেব। সবার শেষে শক্ত যে সবজিটা ওইটা দেওয়ার ট্রাই করবেন, যাতে পুড়ে না যায়। আমার কাঠিতে
শাসলিক বানানো হয়ে গেল, গাঁথা হয়ে গেল। তো আমি এখন ফ্রাই করতে চলে যাব। চলুন আমরা তাহলে ফ্রাই করতে চলে যাই। এখন আমরা রান্নায় চলে আসলাম। যেহেতু আমি এখানে অয়েল দিয়ে অলরেডি মাখিয়েছি, সেজন্য আমার এখানে আর অয়েল বেশি লাগবে না। অল্প তেলে আমি এটা ফ্রাই করব। একটা করে এরকম সাজিয়ে দিতে হবে। আর জালটা একদম লোতে রাখবেন। তিনটা প্রথমে দিই, তারপরে আবার দিব। প্রথমে আমি তিনটা দিয়ে দিলাম, তিনটা হওয়ার পর তারপর বাকিগুলো আমি আবার দিব। একটু ঢেকে দেই। ঢেকে রান্না করব আমরা 5 মিনিট। 5 মিনিট পর আবার উল্টিয়ে দেব। তো 5 মিনিট পর আবার আসছি। আমাদের এক পাশ মনে হয় হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দেব। এভাবে করে এক পাশ হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এভাবে ঘুরিয়ে দিতে হবে যাতে এক পাশ হয়ে গেলে আরেক পাশ আপনার এক পাশ হয়ে গিয়েছে। আমি উল্টিয়ে দিলাম সবগুলা, যাতে ঠিক মতো সব সাইড হতে পারে। তো এখন আমি এই সাইডটাও ঢেকে দেব, যাতে সিদ্ধ হয় ঠিক মতো। আমাদের 5 মিনিট হয়ে গিয়েছে। এর মাঝখানে আমি আবার আরও দুইটা ছিল, ওই দুটো দিয়ে দিয়েছি। ভেঙে না, আমাদের মনে হয় হয়ে গিয়েছে। দেখি উঠিয়ে কি অবস্থা। এর মধ্যে আমি আরও দুইটা ছিল, দুটো দিয়ে দিলাম। এক পাশ উল্টিয়ে দিই। গরম। আর বেশি টাইম লাগবে না, প্রায় হয়ে গিয়েছে। আর 2-3 মিনিট রাখার পর নামিয়ে ফেলবো। আরেকবার ঢেকে দিই। আমার শাসলিক প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আমার প্রায় সব হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব এক এক করে। হয়ে গেল আমার মজাদার চিকেন শাসলিক। আশা করি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে চিকেন শাসলিক। আর আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।